Hey guys, this is Rocky Mishti and welcome back to another video. আসলে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আজকাল। তো আমাদের এখানে বৃষ্টি অনেক জায়গাতে মানে এই আমফান ঝড়টা হয়ে ভীষণ ক্ষতি হয়েছে। আমাদের নর্থ বেঙ্গলেও অলরেডি প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে। তো আবহাওয়া দপ্তর থেকে বলেও দিয়েছে যে এখানে প্রচুর বৃষ্টি হবে আগামী কয়েকদিন। তো আমাদের এখানে তো প্রায় 3-4 দিন ধরে বা তার বেশি সময় ধরে আমাদের এখানে কন্টিনিউসলি বৃষ্টি হয়ে যাচ্ছে। তো আজকে দিনের বেলাতে বৃষ্টি হওয়াতে বাড়িতে একদম উঠোন ভর্তি হয়ে গেছে জল, আর একটু হলে আমাদের বারান্দাতে উঠে যেত। তো আমাদের বৃষ্টিমুখর পরিবেশটা তোমাদের সাথে একটু দেখানোর চেষ্টা করছি, কারণ লকডাউনে খুব বেশি তো তোমাদের সাথে কোনো কিছু ভিডিও বানিয়ে শেয়ার করতে পারছি না। তো জাস্ট বৃষ্টি হওয়ার পর জাস্ট একটু হালকা প্রকৃতির আমাদের এখানে যেরকম সিচুয়েশন একটু শেয়ার করার চেষ্টা করছি। তো দেখো কেমন লাগলো জানাও, আর প্লিজ পাশে থাকো আমার। থ্যাংক ইউ। তো ভিডিও দেখতে থাকো। এই হলো আমাদের বাড়ি, পুরো জলে জলাকার মতন অবস্থা একদম। জাস্ট কিছুক্ষণ হলো আকাশটা একটু পরিষ্কার হয়েছে। ট্রাইপড নেই, হাত দিয়ে করছি ভিডিওটা। আমাদের গাছ টাছ পুরো ভেঙে একদম, এই গাছটা আমার ভীষণ প্রিয় ছিল, পঞ্চজবার গাছ, পুরো বৃষ্টিতে পুরো ভেঙে ঠেঙে একদম শেষ। বন্যা বন্যা হইতেছে। ইউটিউব বলে ক্যারাম খেলা হচ্ছে, হোদলা ভার্সেস আমাদের মন্টু কাকু। মন্টু কাকু কিছু বলো, ভিডিও করছি। হ্যাঁ, এখন মন্টু কাকু খেলছে, আমাদের এরপরে আমিও খেলবো। এরপর বৃষ্টির দিন কোথাও যাওয়ার জায়গা নেই, তো এখন ক্যারাম খেলাই চলছে। খেলার মাঠের অবস্থাও প্রচণ্ড খারাপ, পুরো জলে জল। এটা আমাদের খেলার মাঠ। ওই দেওয়ালটা, ওই যে দেওয়ালটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে কবরস্থানের দেওয়াল। এই মাঠে আমরা খেলাধুলা করি, বাট বাড়ির মালিক মানে জানি না কিভাবে কি ধারণায় করোনা ভাইরাস আসার জন্য উনি পুরো মাঠটাকে এখন ঘিরে দিয়েছে। ওইদিকে মানুষ এদিকে যেতে পারে না, এদিকে মানুষ ওদিকে যেতে পারে না, 14 মূল্য ঘুরে আমাদের দোকানে যেতে হয়। এই হচ্ছে আমাদের খেলার মাঠ, যেটা বর্তমানে একটা ছোটো মোটো পুকুরে পরিণত হয়ে গেছে। এক্স্যাক্টলি বৃষ্টি আসার যখন জল জমে আমরা এই মাঠের মধ্যে মানে লাফালাফি করতে থাকি, ব্যাং ধরি, অনেক কিছু ফানি কাজকর্ম চলতে থাকে। কিরে দীপ, কি খবর, কেমন আছিস? হ্যালো, হবে হবে, দেখা হবে, খেলা হবে কদিন পর। ওই যে আমাদের দীপ বন্ধু, আমাদের টিম মেম্বার, কতটা দেখাতে পারবো জানি না, ওই যে জুম করলে ফেটে যাবে। কোথাও গিয়ে ভিডিও করতে পারছি না, তো বাড়িতে বসে আমরা যেগুলো ফান করছি নর্মাল, সেগুলোর মাধ্যমে নর্মাল ছোটো ছোটো ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, অ্যান্ড প্লিজ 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 সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল।